রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিলেন, তিনি প্রথমে কিসের দাওয়াত দিলেন? পর্দার দাওয়াত, নামাজের দাওয়াত, রোজার দাওয়াত? কিছুই দাওয়াত দেননি। তিনি দাওয়াত দিয়েছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। হে মানুষেরা, তোমরা শুধু বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এইটা যদি তোমরা বলো তাহলে তোমরা সফলতা লাভ করবে।